হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে যারা আপনারা Ajay Sj6 লেজেন্ড অ্যাকশন ক্যামেরা যারা ইউজ করেন, তো তারা নিশ্চয়ই একটা সবচেয়ে বড় প্রবলেম ফেস করেন। সেটা হচ্ছে যে এক্সটার্নাল মাইকটা আপনারা ইউজ করলে সেটা অনেক নয়েজ ক্যাপচার করে, সেটা আপনারা সকলেই জানেন। তো সেই নয়েজটাকে আপনারা কীভাবে রিমুভ করবেন বা কীভাবে সেটাকে দূর করবেন, সেই বিষয়ে আপনাদেরকে ভিডিওতে আজকে আলোচনা করব আর দেখাবো। আপনারা দেখতেই পারতেছেন যে আমার ভয়েস কোয়ালিটি কেমন আসতেছে। তো আমি এখন বাইক স্টার্ট করিনি, তো আপনাদেরকে আসলে বাইক চালিয়ে রাইডিং করে দেখাবো যে আসলে ভাইজার খুলে রাখলে কীরকম সাউন্ড আসে বা ভাইজার বন্ধ করে রাখলে কীরকম সাউন্ড আসে। তো মূলত সেটাই আপনাদেরকে দেখানোর জন্য, যদি আপনার সেই প্রবলেম ফেস করতেছেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই দরকারি হবে। তো আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখাবো কী ইউজ করেছি, কোন মাইকটা ইউজ করেছি, কী অ্যাডাপ্টার ইউজ করেছি, সেটা আপনাকে ভিডিওর শেষে গিয়ে বলবো। তো আসলে এখন বাইক চালিয়ে সাউন্ডটা চেক করে নিই, ভয়েস কোয়ালিটিটা, ক্যামেরা কোয়ালিটি চেক করে নিই কীরকম হইতেছে। তো আসুন স্টার্ট করি। তো আমি এখন আপনাদেরকে যে সেটিংটার কথা বলবো সেটা হচ্ছে এই ক্যামেরার সেটিংটার মধ্যে আছে আপনার 720 পিক্সেলের 60 fps এর ফ্রেম রেটে আমি রেকর্ড করতেছি। তো দেখতে পারতেছেন পিকচার কোয়ালিটি কেমন। আমি তো এখন বুঝতে পারতেছি না, আমি যখন পিসিতে সেটা নিয়ে দেখবো তারপরে বা প্লে করে দেখবো রেকর্ডের পরে, তখনই বুঝতে পারবো আসলে। তো কমেন্ট করে জানান কীরকম কোয়ালিটি হতেছে, পিকচার কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি কেমন হতেছে, আর সাউন্ডটাও কেমন হতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্টেবিলাইজেশন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি এদিক ওদিক মাথা ঘোরাচ্ছি, স্টেবিলাইজেশনটা নিশ্চয় কীরকম হইতেছে। আর এখানে যেহেতু হাইওয়ে, সেখানে খুব একটা অফ রোড না, মোটামুটি ভালো রোড। তো আমি এখন ভাইজার খুলে আপনাদেরকে দেখাতেছি আসলে। তো এখন আসুন ভাইজার খুলে আপনাদেরকে সাউন্ডটা চেক করাই। তো এখন যে সাউন্ডটা আপনারা শুনতে পারতেছেন সেটা ভাইজার আমি খুলে দিয়েছি হেলমেটের। তো এখন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হইতেছে সাউন্ডটা। তো মনে হয়, আশা করি ভালোই হইতেছে। তো এখন যে সাউন্ডগুলো আপনারা শুনতে পারতেছেন, আমার কথাগুলো শুনতে পারতেছেন, সেটা ভাইজার খোলা রয়েছে। তো ভাইজার খোলা রেখে আসলে চালানো যায় না, অনেক চোখে ময়লা যায়। তো ঠিক আছে, আপনারা এতটুকুই বুঝে নেন যে সাউন্ডটা কীরকম হইতেছে। এখন মোটামুটি 50 স্পিডে আছে বাইক আমার। তো এখন যেটা সাউন্ড আপনারা শুনবেন এরপরে সেটা ভাইজার বন্ধ থাকবে। তো এখন যে সাউন্ড শুনতে পাচ্ছেন সেটা ভাইজার বন্ধ করা আছে, আর আপনারা ভাইজার বন্ধ করে অলরেডি সাউন্ড আমার ফার্স্টে শুনে নিয়েছেন, ভিডিওর শুরুতে আপনারা শুনেছেন। তো এখন মোটামুটি বাইকের স্পিড আছে 50 থেকে স্পিডে মোটামুটি স্পিড। আমি আসলে অত স্পিডে বাইক চালাই না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন সাউন্ডটা বেটার হতেছে। আর ভাইজার খুলে রাখতে যদি একটু খারাপও হয়, সেটা কিন্তু আসলে সেরকম ধর্তব্য বিষয় না, কারণ খোলা রেখে কোনো দিন আসলে বাইক চালানো যায় না, সম্ভব না। তো মোটামুটি আমি আসলে বেশি দূর যাব না, জাস্ট আপনাদেরকে সেটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা। খুব একটা বেশি দূর যাব না, কারণ বেশি দূর যাব না এই জন্যই কারণ আকাশের অবস্থা ভালো নয়, বৃষ্টি আসতে পারে। আর আমার ক্যামেরাটা যেহেতু ওয়াটারপ্রুফ নয়, Ajay Sj6 লেজেন্ড আপনারা সবাই জানেন, তো সেহেতু আমি আসলে বেশি দূর যাব না। আমি এখানে একটা পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্প থেকে আমি ব্যাক করব। তো আপনারা কেমন লাগছে ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। আর এখান থেকে আপনারা এই চ্যানেলে আজকে এরপর থেকে নিশ্চয়ই সুন্দর সুন্দর ভালো মোটো ব্লগিং ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি আর আসলে বেশি দূর যাব না। যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর নোটিফিকেশন আইকনটাকে অল করে সেট করে দেবেন। তো আমি আসলে বেশি দূর যাব না, এখান থেকে আমি ব্যাক করব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি সাউন্ডটা ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি
বেশি কিছু আর বলবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা যে কীভাবে আপনার প্রবলেমটাকে সলভ করবেন। তো আমি আবার এখান থেকে রুমে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি করে আপনারা এই সাউন্ডটার প্রবলেমটাকে মানে ঠিক করবেন, যে নয়েজ আসে সেই নয়েজটাকে কীভাবে ঠিক করবেন। তো আমাদের এখানে কি কি লাগবে, সেখানে হচ্ছে এটা একটা অ্যাডাপ্টার লাগবে, আর একটা মাইক্রোফোন লাগবে আপনার যে কোনো, সেটা অবশ্যই ভালো মানের হইতে হবে। তো একটু যদি বেশি কম দামে হয় তাহলে হয়তো সাউন্ডটা অত একটা ক্লিয়ার আসবে না। তো আসুন ভিডিওর শেষে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে সামনে আমার এই যে আমার হেলমেট, আর হেলমেটে আমি কিভাবে Sj6 লেজেন্ড কিভাবে মাউন্ট করেছি। যদি এগুলো জিনিসগুলো যদি আপনার লাগে, যেমন এই মাউন্টটা অ্যাকশন প্রো, সেটা আপনি পেয়ে যাবেন, লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনার ওই ইগুলো আঠা দিয়ে লাগানোর সাথে এটা অনেকটাই ভালো, অনেকটাই মজবুত আর লং লাস্টিং হবে মনে হচ্ছে। আর এই হচ্ছে ক্যামেরা। আর আপনাদেরকে লাগবে এই অ্যাডাপ্টারটা, সাউন্ডের যে প্রবলেম, এই প্রবলেমটা সলভ করার জন্য আপনাদেরকে লাগবে এই হচ্ছে অ্যাডাপ্টার, যেটা আপনার ওই মিনি ইউএসবি পোর্ট আছে সঙ্গে। এখানে আপনারা এই যে কোনো ধরনের 3.5 mm জ্যাক থাকা যে জ্যাক থাকা এইগুলো আছে, মাইকগুলো আছে, সেগুলো আপনারা এখানে ইনপুট করতে পারবেন। আর সঙ্গে এখানে ইউএসবি টাইপ সি দেওয়া রয়েছে, সেটা দিয়ে আপনারা চার্জও করতে পারবেন। আর যে মাইকটা আপনারা ব্যবহার করবেন, সেই মাইকটা হচ্ছে এই যে মাউনো লেভেলিয়ার যে মাইক্রোফোন, আপনার মডেলটা হচ্ছে সম্ভবত 400 AU। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে AU 400 লেভেলিয়ার মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনের লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা কিন্তু এই অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন যে ছোট, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, এটা ব্যবহার করা যাবে না, ব্যবহার করলে কিন্তু মাইকে কাজ করবে না। আর ক্যামেরার কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো আপনারা ঠিক করে নেবেন, তারপরে এটা কাজ করবে। আর অবশ্যই আপনি ইন্ডিয়াতে থাকতে হবে। ইন্ডিয়ার যদি হয়ে থাকেন তাহলে আপনি অ্যাডাপ্টারটা কিনতে পারবেন, কারণ এখানে আমি যেহেতু ইন্ডিয়াতে এটা পাওয়া যাচ্ছে। তো তাদের ফোন নাম্বার আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো অ্যাডাপ্টারটা লাগবে। এখানে কিভাবে এগুলো আপনারা অনেক ভিডিওতে দেখে নেবেন যে কীভাবে এই মাইক্রোফোনটা ঢুকানো হয়, মানে ঢুকানো যায়, আপনারা দেখে নেবেন। আমি এখানে মাইক্রোফোনগুলো এই যে দেখা যাচ্ছে না সম্ভবত, এই দেখতে পাচ্ছেন ভিতরে আমি মাইক্রোফোন তারগুলো আর এই প্যাডগুলো তোলা যায়, ওঠানো যায়, এগুলো সেগুলোর ভিতরে আমি ঢুকিয়ে নিয়ে সেটিং করে নিয়েছি। তো আপনারা ভিডিও দেখে নেবেন, সেগুলোতে দেখে নিয়ে কীভাবে মাইক্রোফোনের তারগুলো করতে হয়, এখানে ভিতরে ঢুকাতে হয়, সেগুলো দেখে নিয়ে তারপরে এটা মাউন্ট করে নেবেন। মেনলি আমি অ্যাডাপ্টারটার জন্য আপনাকে বলছিলাম যে অ্যাডাপ্টারটা আপনারা ভিডিওর ডিসক্রিপশন চেক করে সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো আজকের ভিডিওতে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।